হাই বন্ধুরা, আপনারা কেমন আছে? আশা করি আপনারা ভালোই থাকতে হবেন। তো আজকে আমি এটা ভিডিও একটা বাংলাতে চেষ্টা করছি কি এই ভিডিওটা আমি বাংলাতে তৈরি করি। কেন? বিকজ ইট ইজ অ্যাবাউট কলকাতা আইটি কোম্পানি। সি আই এই ভিডিও থেকে তুমি দেখতেই পারছো কি আমি কোন দিকে আছি। এটা হলো কলকাতার ইনফোসিস ক্যাম্পাস। হ্যাঁ, ইনফোসিস ক্যাম্পাস কারেন্টলি এরকম তৈরি হয়ে গেছে, আপনি দেখতে পারেন কি এটা অলমোস্ট রেডি। আর এইটা হলো সেকেন্ড থিং, এটা হলো আইটিসি ইনফোটেকের গ্লোবাল হেড। এটা ফার্স্ট ফেজ কনস্ট্রাকশন আপডেট জানুয়ারি এন্ড ফেব্রুয়ারি শুরু হচ্ছে এখানে। আর আপনি দেখতে পাচ্ছেন কি কাজ হচ্ছে। এটা সার্ভিস রোডের জন্য, কনস্ট্রাকশনের জন্য মানে কি রোড তৈরি হচ্ছে। হোপফুলি উইথিন 1 to 2 মান্থ, যে আমি জানি কি নিউটনে রোড কীরকম লেআউট হয়। এখানে আপনি এমপ্লয়িজকে দেখতে পারেন কি কীরকম ওরা কনস্ট্রাকশন করছে। আর অলমোস্ট মিনস সব কিছু রেডি, দেখতে পাচ্ছেন কি এই সেট আপ পুরোপুরি রেডি হয়ে গেছে। এরকম রোড রোলার থেকে রোডটাও তৈরি করা হচ্ছে। দেখি, আর এটা এইসব জিনিসটা কলকাতাকে আবার গর্বিত করবে। আমি অনেক গর্বিত হয় এইসব জিনিসটা দেখে। লোকরা বলে কি তুমি কলকাতাকে কেন লাইক করি, কেন আমি লাইক করবো না। এটা আমার এই জায়গায় আমি হ্যাভ বর্ন হেয়ার। আমি কাজ পাচ্ছি, আমি পড়াশোনা করেছি। আর বেস্ট থিং অ্যাবাউট কলকাতা, ইটস দ্য বেস্ট সিটি। মিন বিলিভ ইট অর নট, ইটস দ্য বেস্ট সিটি ইন ইন্ডিয়া, যেখানে আপনি সব কিছু পাবেন। গুড এডুকেশন, গুড পিপল। আর এইরকম যে জিনিসটা তৈরি হচ্ছে, যেটা হলো পুরোপুরি গ্লোবাল হেড অফিস অফ আইটি। সো এইসব জিনিসটা অনেক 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 বলতে পারি কি অনেক জব ক্রিয়েট করবে। আর এটা অনেক ইম্পর্টেন্ট কেন, আইটিসি ইনফোটেক কেন ইম্পর্টেন্ট কেন? বিকজ ইট উইল বি দ্য ফার্স্ট বিগ এমএনসিজ হেড অফিস ইন কলকাতা। হ্যাঁ, আপনি বলতে পারেন কি আইটিসি ইনফোটেকের মেন হেড অফিস তো ব্যাঙ্গালোর। হ্যাঁ, বাট দ্য হোল চেন হেড অফিস, দ্য আইটিসি head office is in Kolkata, but like the head office for ITC Infotech, the software is in Bangalore, right? But now with this construction which is going on, যখন এটা কনস্ট্রাকশন পুরো হয়ে যাবে, তো এই হবে পুরো গ্লোবাল হেড অফিস ফর দ্য আইটিসি ইনফোটেক। আর আইটিসি ইনফোটেক 8th or 10th লার্জেস্ট আইটি কোম্পানি আছে পুরো কলকাতাতে। তো এটা দেখে আপনি বুঝতে পারেন কি কলকাতার আইটি গ্রোথ কীরকম হবে যখন এটা স্টার্ট হয়ে যাবে। বিকজ ফিউ ইয়ার্স ব্যাক অনেক কোম্পানি কলকাতাতে ছিলই না। হ্যাঁ, মানে আইটি কোম্পানি ওইরকমই কলকাতাতে ছিলই না। বাট আপনি দেখতেই পারছেন এলটিআই মাইন্ডট্রিও একটা পুরোপুরি এইরকমই বিল্ডিং তৈরি করে ফেলেছে। সেটা হলো সিলিকন ভ্যালিতে। আমি সেখানেই গিয়ে একটা ভিডিও তৈরি করব। প্লাস কোম্পানি লাইক আইটিসি ইনফোটেক, যার শুধু একটা বিল্ডিং ছিল পার্ক স্ট্রিটে, সেই এইরকম পুরোপুরি ক্যাম্পাস তৈরি করে দিয়েছে। এটা ফার্স্ট ফেজ। আর এরকম 3টা বিল্ডিং তৈরি হবে। প্লাস এই যে ইনফোসিসের এই যে ক্যাম্পাস, এখন ইনফোসিস মানিকা সেন্টার থেকে কাজ করছে। আর এটা হবে সেকেন্ড ক্যাম্পাস ফর ইনফোসিস এখানে। তো এরকম জিনিস হলে কলকাতাতে কীরকম কাজ আসবে। and like for last 3 years Kolkata IT export has been much better. The growth of Kolkata in terms of IT has been in double figure, right? The growth of the space and job creation has been around 15%. সেটা অনেক এইসব জিনিসটা অনেক দারুণ নাম্বার। বিকজ আদার স্টেট 10%টাও মেনটেন করতে পারছে না। বাট লাস্ট 3 ইয়ার্স থেকে কলকাতা 15% গ্রোথ ইন টার্ম অফ স্যালারিজ, ইন টার্ম অফ জবস ক্রিয়েশন, ইন টার্ম অফ কোম্পানি। তিন দিকেই অনেক ভালো করেছে। আর যখন এইসব কোম্পানির এইসব অফিস, যেমনি এটা হলো ইনফোসিসের অফিস, আর এটা হলো আইটিসি ইনফোটেক, আর এর কাছাকাছি আছে উইপ্রো অফিস, যখন এই সব কোম্পানিতে এর অফিস
এখানে খুলে যাবে, যার অত কাজ হচ্ছিল না। আগে আগে এইসব কোম্পানি যে বিগ এমএনসি ছিল তার এখানে কাজ হচ্ছিল না। তো এটা নিয়ে আপনি আপনি ক্যালকুলেট করতে পারবেন পারেন কি কি যে গ্রোথ এখন দেখছেন এই এই আপকামিং 2-3 ইয়ার্সে সেই গ্রোথটা মাল্টিপ্লাই হবে। mean there will be a boom in IT market for Kolkata if this company start to work perfectly and they get a good resource. কলকাতাতে রিসোর্সের অত প্রবলেম ছিল না। মেন প্রবলেম যে ছিল সেটা ছিল পলিটিক্যাল প্রবলেম, সেটা অনেক স্টেবল, এখন অনেক স্টেবল। মেন ফর লাস্ট 8 years I haven't seen any strike. সো তার জন্য মাইন্ডসেটের লোকের অনেক চেঞ্জ হয়েছে। and Kolkata is doing very well. I mean Mindtree had started their office with one office in Kolkata water side, and then now you can see they have 4-5 office and a dedicated building. They are building a dedicated building centers, okay. And you can see the data centers. They're like, how many data centers are coming in Kolkata? NTT, Fujisoft, Airtel, Adani. I mean these are the huge number, and you know the meaning of the data center, right? Data is the power. So if those data centers also establish along with this kind of service company which you can see here, right? আপনি সব থেকে আপনি একটা আন্দাজা লাগাতে পারেন কি কলকাতার অবস্থা কীরকম হবে। তো আমি লোকরা বলে কি তুই অনেক অপটিমিস্টিক, অনেক ভালো এরকমই দেখতে থাকি। বাট কেন না দেখবো, এই আমি এই দেখে স্টেট আর্ট সেন্টার। তো এটা আপনি বলতে পারেন একটা রিমোট সেন্টার ছিল এখন পর্যন্ত, বাট এখন উইথ দিস অফিস কামিং আপ, তো এই সেন্টারটা অনেক চেঞ্জ হবে। অ্যান্ড দিস উইল বি দ্য গ্লোবাল হেড অফিস। বুঝতে পারেন কলকাতাতে একটাও এমএনসি হেড অফিস ছিল না, আর তার দিকে এখন যখন আমরা দেখবো একটা গ্লোবাল হেড অফিস, রাইট? গ্লোবাল হেড অফিস অফ টপ 10 এমএনসিজ ইন ইন্ডিয়া, সেটা হয়ে যাবে। প্লাস ইনফোসিস আর উইপ্রোর ক্যাম্পাস তৈরি হওয়ার পর এই দুটো কোম্পানি বলতে পারেন কি আফটার টিসিএস এই দুটো কোম্পানি সবথেকে বড়ো ছিল, টপ 3। আর ওর মধ্যে শুধু টিসিএসে ক্যাম্পাস ছিল এখানে। অ্যান্ড গ্রোথ অফ টিসিএস হ্যাজ বিন ইমার্স। আফটার ব্যাঙ্গালোর the number of the Kolkata has the second largest number of employees of TCS, right? It's around 50k, and they also bought, I think, 50 acres of land in Silicon Valley, right? So in 50 acres at least 10 to 20,000, based on the construction and the work, the number of employees would be there. And গীতাঞ্জলিতে যদি আপনি দেখতে পারেন, গীতাঞ্জলিতে দুটো বিল্ডিংয়ে ওরা দিয়েছে কি প্ল্যান স্যাংশন সব কিছু হয়ে গেছে। শ্রী গণেশটাও করে দিয়েছে, ফাউন্ডেশন স্টোনটাও দিয়ে দিয়েছে। অ্যান্ড সেই দুটো বিল্ডিং অনেক ইমার্জ হবে। it should have a capacity of 10 to 50,000 employees, right? So Gitanjali Tech Park is again a 50 acres tech park, and out of this 50 acres they have constructed in 30-35 acres, and with those two buildings, which would be 28 plus 3 and 26 plus 3, so 3 floor basement and then 28 floor height. So those kind of construction are coming up for the IT sectors in Kolkata, and in 3 years you will see how Kolkata will grow in the IT sector. Because I believe, like, when there is a data, if those data centers which has been building by Airtel, NTT, Fujisoft, and Adani, if those comes up and data start to get into the Kolkata, company cannot think like they will not have any office in Kolkata, right? And you might be amazed, like many MNCs are now setting up their first office in Kolkata. So these things are getting changed, and I am very optimistic, like in few years, I would say, I would not say a year, it would be a years, 3-4 years, আপনি কলকাতাতে অনেক চেঞ্জ দেখবেন। এই যে অ্যাকশন এরিয়া 3 এখন যে এটা দেখতে পাচ্ছেন 2-3 years পর এটা পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। বিকজ আই হ্যাভ সিন শর্ট লেক নিউ টাউন ফর দ্য পাস্ট 10 years, অ্যান্ড যেরকম এখানে গ্রোথ হয়েছে সেটা মুখ থেকে বলার সম্ভব নেই।
তো এটা হলো কলকাতার ওয়ান অফ দ্য বেস্ট, আপনি আইটি পার্ক বলতে পারেন, কেননা এটা গ্লোবাল হেড হবে, পুরো পুরো ওয়ার্ল্ডের আইটিসি ইনফোটেকের হেড অফিস এটাই থাকবে। আর পুরো পুরো ওয়ার্ল্ডের আইটিসি লিমিটেডের হেড অফিসটাও কলকাতাতে আছে। তো এটা একটা বিশাল উপলব্ধি কলকাতাতে। আর তো দ্যাটস ইট। যদি আপনাকে এই ভিডিও, আমার বাংলা ভিডিও যদি আপনাকে ভালো লেগেছে তো প্লিজ লাইক করুন, বা আমার চ্যানেল যদি আপনি সাবস্ক্রাইব না করলে থাকলে তো প্লিজ সাবস্ক্রাইব করুন। থ্যাংক ইউ অ্যান্ড বাই বাই।